সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতর নিয়ে এটি আমার আজ দ্বিতীয় ভিডিও। সবাইকে ঈদের অফুরন্ত শুভেচ্ছা। এই ভিডিওটি ধারণ করেছে আমার জুনিয়র শরীফুল ইসলাম। সাগরের নীল পানি আর আসমানের ওই নীল আকাশ যেখানে মিলিত হয়েছে, সেই অসীম গন্তব্যের দিকে আমাদের যাত্রা। ভারতের টুনাপোর্ট থেকে আফ্রিকার মোজাম্বিকের দিকে সাগরের নোনা বাতাস মনে করিয়ে দেয় প্রতীক্ষায় থাকা আমাদের একান্ত আপনজনদের চোখের নোনা জলের কথা। আজ তাদেরকে ছেড়ে এই অকুল পাথারে আমাদের ঈদ যাপন। প্রচণ্ড বাতাস আর তার সাথে অজানা অচেনা একঝাঁক পাখি আমাদের সাথী। হয়তো দূরে কোথাও কোনো আইল্যান্ড আছে, তার কারণে এই পাখিগুলো আমাদের সাথে সঙ্গী হয়েছে। কথা ছিল ঈদের আগেই সাইন অফটা হবে, কিন্তু হলো না। আমার কন্ট্রাক্ট শেষ হয়নি বলে নামতে পারলাম না। আমাদের সাথে তিনজন তারা এই ভারতেই নেমে গেছে, কিন্তু আমি তাদের সঙ্গী হতে পারলাম না। যদি পারতাম তাহলে হয়তো আজকে বাড়িতে নিজের পরিবার পরিজনদের সাথে ঈদ যাপন করতে পারতাম, কিন্তু তাই বলে মনে খুব একটা বেশি দুঃখ নেই, কারণ এই জাহাজেও লোকজন আছে। দেখুন তাদের। ইয়াতে যান, টাইটানিক পয়েন্টে যান। টাইটানিক পয়েন্টে গেলে কাউন্ট যাবে না। আমি সামনে যাবো না, আমি সামনে যাবো। আসেন আসেন, আপনার ভিতর ভাই সব দেখা যায়। আসেন আসেন, চলে আসেন, চলে আসেন। আমরা সন্ধ্যার সময় ঈদ মোবারক করতেছি না? ধরেন নেন ভাই, আসেন। আমার মাথায় চুল নাই, আমার আমি একটু সবার সাথে এদিকে পিছনের সাইড দেখাচ্ছেন কেন? ওকে, ক্যাটওয়ার্ক করেন, ক্যাটওয়ার্ক। এই হচ্ছে আমাদের খাওয়ার ভিডিও। তৌহিদ আমাদের জন্য রান্না করেছিল সবার উদ্দেশ্যে বিরিয়ানি, সাথে মুরগির কি একটা কারি করেছিল, আর সাথে টিকিয়া আর আলুর চপ, কোল্ড ড্রিঙ্কস। খুব মজা হয়েছিল খাবারটা, নিঃসন্দেহে। ঈদ মোবারক। ব্রাদার, ঈদ মোবারক।
देन आओगे यार प्रोफेशनल क्या होता है हां वो একটা ইয়া দিন তো সরিন ভাই সামনে সরিন ভাই किसी को बताया ओए ईद मुबारक तेरे जो मैं खाना मिला तो चौक जाएगा चाइनीज पे बिरयानी खाने को मिला ये बताएगा वही बहुत बड़ा है তো এই ছিল মোটামুটি আমাদের ঈদ আয়োজন। সবাইকে ঈদ মোবারক, শুভরাত্রি।